গোলাপ ফুল প্রকৃতির এক অন্যান্য সৃষ্টি। প্রতিটি পাপড়িতে যেন লুকিয়ে আছে কোমলতা, ভালোবাসা আর রহস্যের ছোঁয়া। আজ আমরা সেই গোলাপ এঁকে দেখাবো খুবই সহজে। এর আগেও অনেক রকমের গোলাপ এঁকে দেখিয়েছি। আজকের এই গোলাপ ফুলটি আমি লাভ দিয়ে এঁকে দেখাচ্ছি। তো প্রথমে একটি লাভ এঁকে নিচ্ছি, এরপর ধীরে ধীরে চারপাশ থেকে গোলাপের পাপড়িগুলো এঁকে নিচ্ছি। তো এভাবেও গোলাপ আঁকা যায়। তো আপনারা চাইলে পেজ ভিজিট করে দেখতে পারেন। আরও অনেক রকমের গোলাপ আঁকার ভিডিও রয়েছে খুবই সহজ কৌশলে। লাল গোলাপ মানেই ভালোবাসা, সাদা মানের শান্তি, আর হলুদ বন্ধুত্বের প্রতি একটি ছোট ফুল, অথচ কত বড় অর্থ বহন করে। ভাবুন, আমরা এখন সেই অর্থের রঙের ভেতর দিয়ে প্রকাশ করছি। পেন্সিলের ছোঁয়ায় ফুটে উঠেছে রঙের একটুখানি মিশ্রণ, তাতেই ফুটে উঠেছে গোলাপের প্রাণ। এই ছবিটা শুধু একটা আঁকা নয়, এটা অনুভব, এটা ভালোবাসার প্রকাশ। জীবনের মতোই গোলাপও কাটার মধ্যে দিয়ে বেড়ে উঠে, কিন্তু তবুও সে ফুটে সবচেয়ে সুন্দরভাবে। আজকের এই ছবি যেন আমাদের জীবনে প্রতিচ্ছবি হয়ে ওঠে। লাল রঙের একটি কালার পেন দিয়ে সম্পূর্ণ গোলাপের গায়ে কালার করে নিচ্ছি। দেখুন কতটাই না সুন্দর লাগছে দেখতে। শিল্প মন থেকে আসে। যখন আমরা একটি গোলাপ আঁকি, আমরা শুধু তার রূপ নয়, তার ভেতরের কথা, তার আবেগ, তার গল্প বলি। প্রতিটি স্ট্রোক যেন একটি কবিতা। তো আজকের ভিডিওটি খুবই সহজ রাখার চেষ্টা করেছি। খুবই সিম্পল একটি গোলাপ আঁকার ডিজাইন করে নিলাম লাভ দিয়ে। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিওতে কি দেখতে চান কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনার পছন্দের ছবিটি আঁকার চেষ্টা করব। এই তো গোলাপ ফুল আঁকা ও রং করা প্রায় শেষের দিকে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন। আজকের এই সহজ কৌশলে গোলাপ আঁকার এই ভিডিওটি ইউটিউব থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে পারেন, তাহলে খুব সহজে পরবর্তী ভিডিওগুলো খুঁজে পেতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলে খুব সহজে সুন্দর ছবি আঁকা ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।